আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি হায়ার ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন কীভাবে ব্যবহার করতে হয় সেটার একটা বিস্তারিত বর্ণনা দেব। এবং এখানে যে প্যানেলটি রয়েছে, কন্ট্রোল প্যানেলটি, এই প্যানেলের প্রতিটা বাটনের কি কাজ এবং প্রতিটা ফাংশন যে এখানে রয়েছে, প্রতিটা ফাংশনের কি কাজ, সে কাজগুলো আমি দেখাবো এক এক করে। সো প্রথমেই ওয়াশিং মেশিনটা অলরেডি ইলেকট্রিক লাইন দেওয়া আছে। লাইন দেওয়ার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে ওয়াশিং মেশিনের যে ডিটারজেন্ট ডিসপেন্সারটি রয়েছে, এই ডিটারজেন্ট ডিসপেন্সারের মধ্যে ডিটারজেন্ট দেওয়া। এখানে একটু সামনে আগালে আমরা দেখতে পাবো যে এখানে ডিটারজেন্ট এর সাইনটা দেওয়া আছে, লিকুইড অথবা পাউডার দুইটাই ইউজ করা যাবে, আর এখানে সফটওয়্যার দেওয়া যাবে। আচ্ছা, আমি একটু এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিই। এই ওয়াশিং মেশিনটি হচ্ছে 10 কেজি ওয়াশিং মেশিন। 10 কেজি ওয়াশিং মেশিনে যদি আপনি ফুল 10 কেজি কাপড়ই দেন, তাহলে পাউডার দিলে আপনাকে দিতে হবে হচ্ছে 68 গ্রাম, এবং আপনি যদি লিকুইড ইউজ করেন তাহলে কম ময়লা থাকলে আপনার 22 মিলি দিলেই হবে, বেশি তার মিডিয়াম ময়লা থাকলে 40 মিলি, অথবা বেশি ময়লা থাকলে 68 মিলি দেওয়া লাগবে। আচ্ছা, এখন আমার ডিটারজেন্ট দেওয়া হয়ে গিয়েছে, এর পরবর্তীতে আমার কাপড় লোড করা হয়ে গিয়েছে, আমার ইলেকট্রিক লাইনও দেওয়া আছে। এখন আমি কি করব? ওয়াশিং মেশিন চালানো আসলে এতটাই সহজ, যে কিনা লাইট বা ফ্যান সুইচ দিয়ে চালাতে পারে সেও এই ওয়াশিং মেশিনটা অপারেট করতে পারবে, কারণ আমার এখানে 3টা অটোমেটিক ফাংশন আছে। এখানে দেখতে পাচ্ছেন কটন, সিনথেটিক্স এবং মিক্স, এই তিনটাই হচ্ছে অটোমেটিক মোড, ফুললি অটোমেটিক, অর্থাৎ এখানে টাইম থেকে শুরু করে সব ফাংশন অটোমেটিক্যালি সেট হওয়াই থাকবে। আপনি জাস্ট এই বাটনটা প্রেস করবেন, দ্যাটস ইট। এছাড়াও যদি আপনি আপনার এই ফাংশনগুলোকে নিজের মনের মতো করে মডিফাই করতে চান, টাইম বাড়াতে কমাতে চান, সেই ব্যবস্থাও রয়েছে, সেটা আমি একের পর এক এক্সপ্লেন করে বলছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়াশিং মেশিন এখন কটন ফাংশনে রয়েছে, এবং কটন ফাংশনে আমি যদি ওয়াশ করতে চাই তাহলে এখানে অনেকগুলো অপশন আমার কিন্তু রয়েছে। এই অপশনগুলো যদি দেখি, প্রথমেই রয়েছে ডিলে ফাংশন। ডিলে মানে কি? ডিলে শব্দটার অর্থ হচ্ছে দেরি। আমি এখানে প্রেস করে দেখি যে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, এই টাইমগুলো যদি আপনি দিয়ে স্টার্ট করেন তাহলে কাপড়টা ওয়াশ শুরু হবে এই সময়ের পরে। অর্থাৎ 2.5 ঘন্টা কাপড়কে ভিজিয়ে রেখে 2.5 ঘন্টা পরে ওয়াশ শুরু হয়ে তারপরে ওয়াশ যতক্ষণ হবে তারপরে শেষ হবে। ফর এক্সাম্পল, এখানে আপনি 2.5 ঘন্টা সেট করে দিলেন এবং কাপড় ওয়াশ করতে লাগবে হচ্ছে 1.5 ঘন্টা, টোটাল 4 ঘন্টা পরে আপনি কাপড়গুলো ওয়াশ শেষ করে পাবেন। এরপরে রয়েছে স্টিম। আমরা জানি স্টিম শব্দের অর্থ হচ্ছে বাষ্প। তো কাপড়ের সাথে আসলে বাষ্পের সম্পর্কটা কোথায়? সম্পর্কটা হচ্ছে এখানেই, পানিকে অনেক টেম্পারেচার দিলে, 100 ডিগ্রির উপর টেম্পারেচার দিলে কিন্তু স্টিমটা হয়, এবং এই স্টিমটার কাজ হচ্ছে আপনার কাপড় থেকে জীবাণু এবং ব্যাকটেরিয়া যদি থাকে, বা কাপড়কে যদি আপনি ডিপলি ওয়াশ করতে চান, তাহলে স্টিম ফাংশনটা অ্যাড করতে পারবেন। স্টিম ফাংশনটা কিন্তু আপনি সবগুলো মোডের সাথে অ্যাড করতে পারবেন না, শুধুমাত্র যেই ফাংশনগুলোতে এই স্টিম সাইনটা রয়েছে, দেখেন একটু খেয়াল করে, এই সাইনটা কিন্তু এইখানেও রয়েছে, অর্থাৎ এই স্টিমটা আপনি অ্যাড করতে পারবেন। স্টিমটা অ্যাড করলে এখানেও কিন্তু সাইনটা চলে আসবে, এবং স্টিমটা অ্যাড করলে কী হবে? কাপড়টা একটু দেরি হবে ওয়াশ হতে, কিন্তু স্টিমের মাধ্যমে, বাষ্পের মাধ্যমে কাপড়টার জীবাণু, ব্যাকটেরিয়া সব দূর হয়ে যাবে এবং কাপড়টা হবে আপনার অনেক বেশি পরিচ্ছন্ন। এরপর রয়েছে টেম্পারেচার। আপনি কিন্তু ম্যানুয়ালি টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন। দেখেন, আমি সর্বোচ্চ 90 ডিগ্রি টেম্পারেচারেও কিন্তু কাপড় ওয়াশ করতে পারবো। যদি আমি এখানে একদম ড্যাশ থাকে, তার মানে হচ্ছে নর্মাল পানিতে কাপড়টা ওয়াশ হবে। যারা বয়স্ক মানুষ আছে অথবা বাচ্চা কাচ্চা আছে যাদের, তাদের কাপড়গুলো ওয়াশ করতে আপনি পানির টেম্পারেচার বাড়িয়ে ওয়াশ করতে পারেন, এতে করে আপনি গরম পানির ওয়াশটা পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে স্পিড। এই স্পিডটা আসলে স্পিনের স্পিড। আমরা জানি ওয়াশিং মেশিনে কিন্তু প্রথমে কাপড়টা ওয়াশ হয়, এরপরে কাপড়টা রিন্স হয়, এবং তারপরে স্পিন হয়। তো স্পিনের যে স্পিডটা রয়েছে, অর্থাৎ আরপিএমটা রয়েছে, সেটাও কিন্তু আমরা ম্যানুয়ালি কমাতে বাড়াতে পারবো, এবং যদি আমি 0 দিয়ে দিই তাহলে কিন্তু কোনো স্পিন হবে না। এক্সট্রা রিন্স, এবং রিন্সটা যত বেশি হবে তত বেশি কিন্তু কাপড়টা পরিষ্কার হবে। আমি যদি চাই এক্সট্রা রিন্স অ্যাড করে দিতে পারবো। অর্থাৎ এগুলো তো গেল হচ্ছে অটো ফাংশন, কটন, সিনথেটিক এবং মিক্স, এই তিনটা হচ্ছে অটো। এখন আসেন, মনে করেন আমি ডেইলি ফাংশনটাতে ইউজ করব। ডেইলি ফাংশনে দেখা যাচ্ছে অটোমেটিক্যালি যে টাইমটা আসছে 1 ঘন্টা 8 মিনিট। আমি কি এই টাইমটাকে চাইলে কমাতে পারবো, বাড়াতে পারবো? অবশ্যই পারবো। ফর এক্সাম্পল, আমি স্টিমটা যদি অ্যাড করে দিই, 1 ঘন্টা 28 মিনিট হয়ে যায়। স্টিমটা অফ করে রাখলাম, টেম্পারেচার দেখা যাচ্ছে 30-এ আছে, দেখা যাচ্ছে এখানে আমি বাড়াতে কমাতে পারছি। আমি টেম্পারেচার নর্মাল পানিতে ওয়াশ করবো, তাহলে কিন্তু আমার টাইমটা কমে 58 মিনিট হয়ে গেল। এরপর রয়েছে স্পিড, অর্থাৎ স্পিডটাকে আমি যদি একটু কমিয়ে 400-তে করে দেই,
তাহলে কিন্তু আমার আরও 1 মিনিট সময় কমে গেল। এরপরে আমি স্টার্ট বাটনে প্রেস করলেই স্টার্ট হয়ে যাবে। তো এই গেল হচ্ছে এই বাটনগুলোর কাজ, যেগুলো ব্যবহার করে আপনি আপনার ফাংশনগুলোকে আরও মডিফাই করে নিজের মতো করে ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে যদি আপনাদের প্রশ্ন থাকে যে আমি আধা ঘন্টার মধ্যে কাপড়টাকে ওয়াশ করতে চাই, এটা কি পসিবল? সো এটা অবশ্যই পসিবল। আপনি দেখেন যে কুইক 15 নামে একটা অপশন আছে। কুইক 15 মানে হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার কাপড়টা ওয়াশ প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি কুইক 15 ব্যবহার করতে পারেন। সো এই 15 মিনিটকে আপনি আধা ঘন্টাও করতে পারবেন। যেমন আমি এখানে যদি টেম্পারেচারটা অ্যাড করে দেই এবং আমার স্পিডটা যেটা আছে, এই স্পিডটাকে যদি আমি 1000 জায়গায় 1200 দেই, তাহলে কিন্তু আমার অলরেডি 33 মিনিট হয়ে গেল। সো এই 33 মিনিটের মধ্যে আপনি কিন্তু কাপড়টা ওয়াশ করে ফেলতে পারবেন। এখন আমি এই ফাংশনগুলো নিয়ে একটু কথা বলবো। কটন মানে আমরা সবাই জানি যে সুতির কাপড় যদি ওয়াশ করেন শুধুমাত্র, তাহলে কটন দিবেন। সিনথেটিক আসলে কোনগুলো? যে কাপড়গুলো কিনা একটু পাতলা হয়, যেমন হিজাব অথবা সিনথেটিকের বিভিন্ন কাপড় হয় মহিলাদের, সেই কাপড়গুলো ওয়াশ করতে এই ফাংশনটা ব্যবহার করবেন। মিক্সটাই আসলে ব্যবহার করা রিকমেন্ডেড, কারণ আমরা আসলে যখন ওয়াশিং মেশিনে কাপড় দেই সাধারণত বিভিন্ন ধরনের কাপড় আমরা দিয়ে থাকি, তো মিক্সটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে অ্যালার্জেন শব্দটা আসলে অ্যালার্জি থেকে এসেছে। যাদের অ্যালার্জির প্রবলেম আছে অথবা বাচ্চাদের কাপড় কিংবা বয়স্ক মানুষের কাপড় যদি ওয়াশ করতে চাই, তাহলে আমরা অ্যালার্জেনটা ইউজ করতে পারি। এখানে পানির তাপমাত্রা বাড়িয়ে কাপড়টাকে ওয়াশ করা হবে। এরপর রয়েছে বেবি কেয়ার। বাচ্চাদের জামা কাপড় ওয়াশ করার জন্য আলাদা একটা ফাংশনই দেওয়া রয়েছে। এখানে আপনারা বাচ্চাদের কাপড় চোপড় ওয়াশ করতে পারবেন। ডেইলি, এখানেও আপনারা বিভিন্ন ধরনের কাপড় দিতে পারেন। ডেইলিটা ইউজ করলে জাস্ট টাইমের ডিফারেন্স হবে মিক্স এবং ডেইলির। এরপর রয়েছে ডেলিকেট আসলে কোনগুলো? যেগুলো আমরা কাপড়ের নিচে পরি বা ভিতরে পরি। তো সেই কাপড়গুলো সাধারণত একটু সফট হয়, যার কারণে ওয়াশিং মেশিনে দিলে সাধারণত যদি কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে, আপনি যদি সেটা মনে করেন, তাহলে ডেলিকেট ফাংশনটা ইউজ করতে পারেন। এরপর রয়েছে স্পিন, অর্থাৎ আপনি কাপড় ওয়াশ করেছেন অন্য কোথাও, আপনি স্পিনের মাধ্যমে কাপড়টাকে ড্রাই করে নিতে চাচ্ছেন। 80% পর্যন্ত ড্রাই করে দেবে এই স্পিন ফাংশনটি। এছাড়া এরপরে রয়েছে হচ্ছে রিমোট ফাংশনটা কি? আমি এই ওয়াশিং মেশিনটাকে ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে ইউজ করতে পারবো। সো এটার এই ফাংশনটা যখন ইউজ করব, তখন আমার মোবাইলের মধ্যে সব কন্ট্রোলগুলো চলে আসবে। সেলফ ক্লিনটা কি? আমরা তো কাপড় ওয়াশ করছি এই ড্রামের ভিতরে, ওয়াশিং মেশিন ওয়াশ করছে, কিন্তু ড্রামটা কিন্তু ময়লা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তো ময়লা হলে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এই ওয়াশিং মেশিনের ড্রামটা নিজেকেই ক্লিন করে নিতে পারে, তাই এটার নাম হচ্ছে সেলফ ক্লিন দিলে আপনার 1 ঘন্টার মধ্যে আপনার ড্রামটাকে নিজেই ক্লিন করে নেবেন। এরপরে বিভিন্ন অপশন রয়েছে, যেমন স্পোর্টস ওয়্যার, জিন্স, ডুভে। সো এই ফাংশনগুলো ব্যবহার করে আমরা এই ওয়াশিং মেশিনটাকে ইউজ করতে পারি। সর্বশেষে আমি আরেকটা জিনিস শুধু মেনশন করতে চাই। ওয়াশ করতে করতে যদি ইলেকট্রিসিটি চলে যায়, তাহলে কিন্তু যেহেতু এটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন এবং এটার পানির লেভেল থাকবে অনেক উপর পর্যন্ত ওয়াশ চলাকালীন সময়, তাহলে কিন্তু আপনি দরজাটা ওপেন করতে পারবেন না। দরজাটা কিন্তু অটো লক থাকবে এবং এই লকটা কিন্তু ইলেকট্রিসিটি চলে গেলেও লক হয়েই থাকবে। তো এরকম যদি হয় যে অনেকক্ষণ ধরে ইলেকট্রিসিটি আসবে না, ফর এক্সাম্পল 6 ঘন্টার জন্য ইলেকট্রিসিটি থাকবে না, তখন আপনার কাপড়গুলোকে কীভাবে বের করবেন? কারণ কাপড়গুলো যেহেতু মিক্স হয়ে আছে, ডিটারজেন্ট মিক্স, তাহলে কাপড়গুলোকে বের করার উপায় কী? উপায় হচ্ছে এখানে পুশ করলে এই জায়গাটা খুলে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পাইপ রয়েছে। এই পাইপটা দিয়ে যদি আপনি একটু টান দেন, তাহলে খুলে যাবে এবং এই পাইপ থেকে কিন্তু আপনার ওয়াশিং মেশিনের ভিতরে যত পানি আছে সব পানি কিন্তু বের হয়ে যাবে। একটু খেয়াল রাখতে হবে যেন গরম পানি থাকতে পারে, তাই নিচে একটা বোল দিয়ে তারপরে এই ঢাকনাটা ওপেন করতে হবে এবং যখন সব পানি বের হয়ে যাবে ওয়াশিং মেশিন থেকে, অটোমেটিক্যালি এই ডোরটা আনলক হয়ে যাবে। তখন আপনি আপনার কাপড়গুলোকে বের করে নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে দেখার জন্য।